Hey everybody, this is Fia Ahmed. আজকে কথা বলবো এমন একটি মেকানিক্যাল কিবোর্ড নিয়ে যেটির নামগন্ধ আমরা শুনিনি বললেই চলে। আর এই আননোন ব্র্যান্ডের নাম হচ্ছে কেজি। আর আজকে আমার সাথে তাদের যে কিবোর্ডটি রয়েছে সেটির মডেল হচ্ছে K98। এই কিবোর্ডটির বর্তমান বাজার মূল্য হচ্ছে $84.99 কিবোর্ডটি পাঠানো হয়েছে কেজি থেকে। আপনারা চাইলে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিবোর্ডটি পারচেজ করতে পারেন। ওনাদের ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কেজি এই ব্র্যান্ডটির ব্যাপারে আমরা খুব একটা পরিচিত নই বললেই চলে। কেজি মূলত এজাজ ইপো মেকারের মতোই আরেকটি কিবোর্ড ম্যানুফ্যাকচারার কোম্পানি। তারা কিবোর্ড অ্যান্ড কিবোর্ড রিলেটেড হাবিজাবি বানিয়ে থাকে। আর এই অপরিচিত কিবোর্ড ব্র্যান্ডের কিবোর্ড পরিচিত কিবোর্ড ব্র্যান্ডের কিবোর্ডের সাথে কম্পিট করতে পারবে কিনা তাই দেখার চেষ্টা করব আজকের ভিডিওতে। কিবোর্ডের বক্সটি সিম্পল, উপরে কিছু চাইনিজ লেখা রয়েছে যা হচ্ছে ভিওলাদিং ওয়ালাবাদা ফিনতা, ট্রাস্ট মি এটাই লেখা রয়েছে। বক্সটির মধ্যে থাকছে বিশাল আকারের একটি ইউজার ম্যানুয়াল, থাকছে একটি এক্সট্রা মেটাল কিক্যাপ পুলার যা রিটেল ইউনিটগুলোর মধ্যে থাকবে না। দেন থাকছে অ্যাক্সেসরিজ বক্স যার মধ্যে থাকছে একটি অ্যাভারেজ কোয়ালিটির A to Type C কেবল, থাকছে কিক্যাপ অ্যান্ড সুইচ পুলার কম্বো যার মধ্যে কেজির ব্র্যান্ডিং করা রয়েছে, থাকছে 2.4 GHz এর ডাঙ্গল, ডাস্ট কভার অ্যান্ড কিবোর্ড। কিবোর্ডটি 98% বা 1800 লেআউটের, যা এডিটরদের জন্য সুইট স্পট। বিল কোয়ালিটির কথা বলতে হয় আমার দেখা প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের মধ্যে এই কিবোর্ডটি ওয়ান অফ দি বেস্ট বিল কোয়ালিটির কিবোর্ড। বাড়িয়ে বলছি না, টিয়ার ডাউন সেকশন দেখতে পারবেন কেন বলেছি। বাই দ্য ওয়ে 1800 লেআউটের অন্য সব কিবোর্ডের রিভিউ দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। কিবোর্ডটি ডিউরেবল হবে তার কারণ কিবোর্ডটি বেন্ড করার চেষ্টা করলে এত বড় কিবোর্ড হওয়ার পরেও কিবোর্ডটি খুব একটা বেন্ড হয় না বললেই চলে। কিবোর্ডটির ওয়েট 1207 গ্রাম, যা প্লাস্টিক বিল্ডের কিবোর্ড হিসেবে ভালোই বলা চলে। কিবোর্ডটির 4টি কালার ভ্যারিয়েন্ট রয়েছে, পোলার হোয়াইট, মিটিওরাইট গ্রে, পিচ পিঙ্ক অ্যান্ড আমার কাছে থাকা ওসিস গ্রিন। কিবোর্ডের ডান দিকে মেটাল হুইল দেওয়া হয়েছে, তার পাশে মোড ইন্ডিকেটর রয়েছে যা এত কিবোর্ডের ভিড়ে ফ্রেশ ডিজাইনের ছোঁয়া। নামপ্যাডের পাশেই রয়েছে নামপ্যাড এলইডি অ্যান্ড লাইট বার। তাছাড়া ক্যাপলকের জন্য এক্সট্রা এলইডি দেওয়া হয়েছে। কিবোর্ডের কোথাও কোনো ব্র্যান্ডিং করা হয়নি যার জন্য কিবোর্ডটিকে খুবই সুপার ক্লিন লাগে। কিবোর্ডের বেসিক ক্রিস্টাল প্যাটার্নের প্লেট দেওয়া হয়েছে যা সাধারণত মেটাল বিল্ডের কিবোর্ডের মধ্যে দেখা যায়, যা মূলত ওয়েট হিসেবে ব্যবহার করা হয়। অ্যান্ড বাকি সব কিবোর্ডের মতো এই কিবোর্ডেও বেসে 4টি রাবার পেড দেওয়া হয়েছে অ্যান্ড হাইট অ্যাডজাস্টের জন্য ডুয়াল স্টেজের অ্যাডজাস্টেবল ফিট দেওয়া হয়েছে আর প্রতিটি ফিটে দেওয়া হয়েছে রাবার প্যাড। কিবোর্ডটি ডিসঅ্যাসেম্বল করার জন্য 8টি স্ক্রু খোলার প্রয়োজন পড়ে। কিবোর্ড ডিসঅ্যাসেম্বল করার পরে সবথেকে নোটিসেবল জিনিস হচ্ছে কিবোর্ডের বেস প্লেট। সাধারণত এত থিক বেস প্লেট কোনো প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের মধ্যে দেখা যায় না। অন্য 8-10টি প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের তুলনায় এই কিবোর্ডের বেস প্লেট অনেক থিক বা ভটকা। অনেকটা মেটাল বিল্ডের কিবোর্ডের বেস প্লেটের থিকনেস রেপ্লিকেট করার চেষ্টা করা হয়েছে। কিবোর্ডের ভলিউম হুইল অ্যান্ড মাদারবোর্ড দুইটি আলাদা রিবন দ্বারা কানেক্ট করা হয়েছে। হুইল যেহেতু পিসিবি থেকে আলাদা, সো খারাপ হয়ে গেলে ইজিলি ফিক্স করা যাবে। কিবোর্ডের ব্যাটারি সরাসরি পিসিবির সাথে কানেক্ট না করে ডটার বোর্ডের সাথে কানেক্ট করা হয়েছে। কিবোর্ডের মধ্যে শক অ্যাবজর্বিং এর জন্য 12টি গ্যাসকেট দেওয়া হয়েছে অ্যান্ড টাইপিং এক্সপিরিয়েন্স সফট করার জন্য লিফ স্প্রিং দেওয়া হয়েছে, যা সাধারণত প্রিমিয়াম কিবোর্ডগুলোর মধ্যে দেখা যায়। আর আমি এখন পর্যন্ত প্লাস্টিক বিল্ডের কিবোর্ডের মধ্যে লিফ স্প্রিং দেখিনি এক্সেপ্ট দিস ওয়ান। কিবোর্ডের বেস প্লেট থিক হওয়াতে সিলিকন গ্যাসকেট দেওয়া পসিবল হয়নি, তবে এরপরেও 5 লেয়ারের ড্যাম্পনার দেওয়া হয়েছে। ড্যাম্পনারগুলো হচ্ছে পেট লেয়ার, প্রোন অ্যাবজর্বিং ফোম, পেট সাউন্ড প্যাড যা পিসিবির সাথে অ্যাটাচ করা, দেন থাকছে আইএক্সপি সুইচ প্যাড, প্রন সাউন্ড অ্যাবজর্বিং কটন, দেন থাকছে পলিকার্বনেট প্লেট বা পিসি প্লেট। 5 লেয়ারের সাউন্ড ড্যাম্পনার দেওয়ার পরেও কিবোর্ডের মধ্যে কিছুটা হলো সাউন্ডের প্রেজেন্স রয়েছে যা সাউন্ড টেস্ট সেকশনে শুনতে পারবেন, তবে মোড করে হলোনেস কমানোর সুযোগ রয়েছে। কিবোর্ডটিতে ট্রাইমোড কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ব্লুটুথ 5.0 কানেক্টিভিটি, 2.4 GHz কানেক্টিভিটি অ্যান্ড ইউএসবি কানেক্টিভিটি। ইউএসবি কানেকশনের জন্য টাইপ সি পোর্টটি দেওয়া হয়েছে কিবোর্ডের পেছনের লেফট কর্নারে অ্যান্ড রাইট কর্নারে দেওয়া হয়েছে 2.4 GHz ডঙ্গল স্টোর করার জন্য জায়গা। কিবোর্ডের পাওয়ার অ্যান্ড মোড সুইচ ইনভিজিবল, যার জন্য কিবোর্ডটিকে খুবই ক্লিন দেখায়, তবে এতে করে মিউট বাটনকে স্যাক্রিফাইস করা হয়েছে। আই গেস এতক্ষণে বুঝতে পেরে গিয়েছেন। পাওয়ার অ্যান্ড মোড সুইচ দেওয়া হয়েছে ভলিউমে থাকা বাটনে, যা প্রেস করলে মোড সুইচ হয় এবং হোল্ড করে রাখলে পাওয়ার অফ অন হয়। কিবোর্ডের হুইলের পাশেই একটি মোড ভিজিবল ইন্ডিকেটর দেওয়া হয়েছে, যা আমার মতে খুবই স্মার্ট একটি ডিসিশন, যার জন্য কিবোর্ডটি কোন মোডে রয়েছে তা খুবই ইজিলি দেখা যায়। আশা করি এমন ইন্ডিকেটর সামনে আরও কিবোর্ডে দেখা যাবে। বাই দ্য ওয়ে কিবোর্ডের হুইলের মধ্যে অ্যাজ ইউজুয়াল ভলিউম কন্ট্রোল করার অপশন থাকছে অ্যান্ড কিবোর্ডটি উইন্ডোজ অ্যান্ড ম্যাকে কম্প্যাটেবল। কিবোর্ডটিতে 6300 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে, যা 3150 করে দুইটি ব্যাটারিতে স্প্লিট করা। সাধারণত 2 ব্যাটারি যুক্ত কিবোর্ডগুলোর মধ্যে এখন 8000 mAh এর ব্যাটারি দেখা যায়, তার থেকে কিছুটা কম দেওয়া হয়েছে, তবে 6300 mAh এর ব্যাটারি ইজ প্ল্যান্টি। কিবোর্ডটি ফুল টাইম RGB অ্যাক্টিভ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 25 to 26 আওয়ারের মতো অ্যান্ড RGB অফ রেখে ব্যবহার করলে ব্যাকআপ পাওয়া যাবে 600 আওয়ার্সের মতো। সো ওয়্যারলেস ইউজে নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। তাছাড়া কিবোর্ডে কতটুকু ব্যাটারি রয়েছে তা FN প্লাস ইন্টার প্রেস করে ইজিলি চেক করা যায়। কিবোর্ডেতে ডবল শট পিভিটি কিক্যাপস দেওয়া হয়েছে যা নন শাইন থ্রু। কিক্যাপসগুলো 3 অ্যাকসেন্টের অ্যান্ড লেজেন্ডসগুলো খুবই স্পষ্ট।
কিক্যাপসগুলোর ফিনিশ যথেষ্ট ভালো, তবে কিছুটা শার্প এজ রয়েছে। অ্যান্ড এই কিক্যাপসগুলোর প্রোফাইল OEM। কিবোর্ডটিতে 4টি সুইচের অপশন রয়েছে, তবে আমার কাছে এই মুহূর্তে জ্যারেজি পোসাইডন সুইচটি রয়েছে, যা লিনিয়ার, টোটাল ট্রাবল 3.4 মিলিমিটার, প্রি ট্রাবল 2.0 মিলিমিটার অ্যান্ড অপারেশন ফোর্স 40 গ্রাম। সুইচগুলো লাইফ স্পেন 80 মিলিয়ন ক্লিকস। আর এই সুইচগুলো 5 পিনের অ্যান্ড PCBও 5 পিন হট সোয়াপেবল, সো চাইলে যে কোনো 3 পিন অ্যান্ড 5 পিন ইজিলি সোয়াপ করে নেওয়া যাবে। সুইচগুলো প্রিলুব অ্যান্ড এই সুইচগুলোর মধ্যে LED ডিফিউজার দেওয়া হয়েছে। আর এই সুইচগুলো অনেকটাই দেখতে কেইল সুইচের মতো, তবে সাউন্ডে কিছুটা ডিফারেন্স রয়েছে। তাছাড়া সুইচগুলোর মধ্যে খুবই সামান্য পরিমাণের স্ক্র্যাচি সাউন্ড রয়েছে, যা খুব একটা নোটিসেবল নয়। কিবোর্ডের স্ট্যাপগুলো অলসো ফ্যাক্টরি লুব অ্যান্ড হট সোয়াপেবল। স্ট্যাপগুলোর মধ্যে লুবের পরিমাণ মোটামুটি ভালো দেওয়া হয়েছে অ্যান্ড এই স্ট্যাপগুলোর মধ্যে তেমন কোনো র্যাটলিং সাউন্ডের প্রেজেন্স নোটিস করিনি। কিবোর্ডের LEDগুলো সাউথ ফেসিং এর স্যাচুরেটেড অ্যান্ড ব্রাইট, তবে চোখ ঝলসে দেওয়ার মতো ব্রাইট নয়, ঠিকঠাক বলা যায়। কিবোর্ডের LED অ্যান্ড ফাংশনগুলো অনবোর্ড কন্ট্রোল করা যায়, যা কিভাবে কন্ট্রোল করা লাগবে তাই স্ক্রিনে দেওয়া থাকবে। ইভেন কিবোর্ডের ডেডিকেটেড সফটওয়্যারও রয়েছে, যা দ্বারা কিবোর্ডের লাইটিং প্রিসেট, ম্যাক্রো, প্রোফাইল পরিবর্তন, কি রিম্যাপিং এর মতো যাবতীয় ফাংশনগুলো কন্ট্রোল করা যায়। অ্যান্ড এই সফটওয়্যারটির লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। ইন্ডিয়ান বলা যায়, বাজেট যদি হয়ে থাকে $85 আশেপাশে আর চাচ্ছেন একটি ডিউরেবল গুড লুকিং কিবোর্ড, তাহলে এই কিবোর্ডটি নিয়ে নিতে পারেন, হাইলি রেকমেন্ডেড। অ্যান্ড এনজয় করুন কিবোর্ডটির সাউন্ড টেস্ট। আর আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।